বৃষ্টির দিন মানেই বিকেলবেলা চায়ের সঙ্গে ঝালঝাল কিছু স্ন্যাক্স। তাই আমি আর গুলো প্ল্যান করলাম ব্রেড পকোড়া খাবো বলে। সেই জন্যই চলে এলাম কিচেনে। এখানে বেসনের একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম আগেই। আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম আর ব্রেডগুলোকে একটু সেঁকে নিয়েছিলাম। এরপর ব্রেড পকোড়ার জন্য যে আলুর পুরটা তৈরি করছিলাম সেটাতে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ আলুটাকে দিয়ে বেশি কিছু মশলা দিয়ে পুরটা তৈরি করে নিয়েছিলাম। এরপর এইভাবে ব্রেডের এক সাইডে আলুর পুরটাকে দিয়ে ভালো করে ব্রেডের মুখটাকে বন্ধ করে বেসনের ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ভালোভাবে ছেড়ে দিলাম। আর এরপরে একটা একটা করে ফ্রাই করতে থাকলাম। আমাদের ব্রেড পকোড়া তো এখানে রেডি হয়ে গেল। এরপর আমরা চা বানিয়ে নিয়েছিলাম আর চায়ের সঙ্গে গরম গরম ব্রেড পকোড়া নিয়ে আমরা বৃষ্টির দিনের এই ওয়েদারটাকে এনজয় করছিলাম।